আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে এলাম নতুন একটি সমস্যার সমাধান নিয়ে। আমাদের সার্ভিস সেন্টারে একটি বাজাজ পালসার আসছে ইঞ্জিন সাউন্ড প্রবলেম নিয়ে। তো আমরা পুরো বাইক কমপ্লিট করে খুলে নিয়েছি। আপনারা দেখতে থাকুন কমপ্লিট ইঞ্জিন ফিটিং বাজাজ পালসার 150 সিসি। অবশ্যই দেখতে থাকুন শেষ ফিনিশিংয়ে ইঞ্জিন সাউন্ড কন্ডিশন কী অবস্থা হলো অবশ্যই দেখবেন, দেখতে থাকুন। গাড়ি টানছেন যে টানে কি কোনো ডোম পাইছেন? একটু ফার্স্ট টাইম এই মালটা বেচা হইছে ভাই সেলুটটা বড় ভাই ওই বল আর 3 ঘন্টা আছে। দশ নম্বরটা দিয়ে চালাচ্ছেন হ্যান্ডি ক্যাপটা খুলে নাও, এই চাবিটা দিয়ে সিলিন্ডারটা বাইন্ধে দিই পরে পুরো কিসে ভাই কি করেন আপনি? ইয়াটা দেখেন ফ্রেমটা ওরা তো ট্রেনিং হয় ভাই আপনারা টান দিতে বইটা টান দিতে হ্যাঁ ভাই বড়ি না বড়ি দাও স্কুল দিয়ে বাড়ি গো আমার ক্লাস পেটটা ভালো আছে। হ্যাঁ ক্লাস পেটটা দিব দিনে 10:30টায় দেখো কবে পাও। তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমাদের পালসার বাইকটি পুরোপুরি কমপ্লিট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।